Let us learn sound of a. এসো এ এর উচ্চারণ শিখি, এ এর উচ্চারণ শিখব। ঠিক আছে, আমরা এ এর উচ্চারণ শিখব। ঠিক আছে, শিখি। বলো বলে টেল, এ দিয়ে, হ্যাঁ একে আমরা ও বলা হয় তবু, হ্যাঁ কখনো কখনো এ ও এর মতো উচ্চারিত হয়। হ্যাঁ, যেমন আমরা বলছি, বলো টেল, টি এ ডাবল এর, এটা টেল না হয় হয় টল, টি এ ডবল এর, এটা এটা এ হবে টল, টল মানে লম্বা, টল মানে লম্বা, এটা টেল হবে না, এটা টল হবে। ঠিক আছে, টল মানে লম্বা, এখানে এটা ও এর মতো উচ্চারণ হচ্ছে, হচ্ছে না। তারপরে বলো বেল, বি এ ডবল এল, এটা বেল হতো কিন্তু বেল হচ্ছে না, এটা বল হচ্ছে। ঠিক আছে, বি এ ডবল এল কি হয়, বল, এখানে এটা ও এর মতো উচ্চারণ হচ্ছে। ঠিক আছে, বলো বি এ ডবল এল, বল, বল মানে বল। তারপরে এইচ এ ডবল এল, হল, হল মানে হল ঘর, হল ঘর কোনটাকে বলে, বড় রকমের যেটা ঘর থাকে ওইটাকে বলা হয় হল ঘর, অনেক বড় ঘর যেটা থাকে, সব থেকে বড় ঘর ওটাকে বলা হয় হল ঘর। ঠিক আছে, হ্যাঁ বড় ঘরকে বলা হয় হল ঘর। তারপরে আসবো এবার আমরা এর উচ্চারণ আবার আয়েরও মতো হয় কখনো কখনো, কিসের মতন, আয়ের মতো। যেমন বলো সি এ আর, কার, দেখো এখানে এটা আয়ের মতো উচ্চারণ হচ্ছে না, আ, তাহলে বলো কার, সি এ আর, কার, কার মানে গাড়ি, কার মানে গাড়ি। তারপরে জে এ আর, জার, জার মানে মাটির পাত্র, জার মানে মাটির পাত্র। ঠিক আছে, আবার কখনো কখনো এবার এটা দেখতে পাচ্ছি যে এর মতো উচ্চারণ হচ্ছে, কিসের মতো, এ ওই যে উপরে আঁকা আছে না, এর মতন উচ্চারণ হয়। ঠিক আছে, যেমন দেখো বি এ টি, কি হলো, ব্যাট, দেখো এখানে এক এর মতো উচ্চারণ হচ্ছে না, এটা এর মতো উচ্চারণ হচ্ছে, তো বল বি এ টি, ব্যাট, ব্যাট মানে বাদুড়, ব্যাট মানে বাদুড়। তারপরে সি এ টি, ক্যাট, ক্যাট মানে বিড়াল। তারপরে বি এ জি, ব্যাগ, ব্যাগ মানে থলে, ব্যাগ মানে থলে। বলো ফ্যান, এফ এ এন, ফ্যান, আচ্ছা ফ্যান মানে পাখা, ফ্যান মানে পাখা। তারপরে ম্যাট, এম এ টি, ম্যাট, ম্যাট মানে মাদুর, ম্যাট মানে মাদুর। তারপরে পেন, পি এ এন, পেন, পেন মানে কড়াই, প্যান মানে কড়াই, এটা প্যান মানে কিন্তু কড়াই। ঠিক আছে, তারপরে টি এ পি, ট্যাপ, ট্যাপ মানে জলের কল, ট্যাপ মানে জলের কল। তারপরে সি এ পি, ক্যাপ, ক্যাপ মানে টুপি, ক্যাপ মানে টুপি। তারপরে লেড, এল এ ডি, লেড, এখানে এগুলো এর মতো উচ্চারণ হচ্ছে না, হ্যাঁ লেড, লেড মানে বালক, লেড মানে বালক। ঠিক আছে, তারপরে রেট, আর এ টি, রেট, রেট মানে ইঁদুর, রেট মানে ইঁদুর। তারপরে দেখছি আমরা এর উচ্চারণ আবার এর মতনই হয়, হ্যাঁ যেমন এ উচ্চারণটা আবার এর মতন হয়, যেরকম সি এ কে ই,
তো কী হলো কেক, কেক মানে পিঠে, আমরা জানি কেক মানে পিঠে, এর আগে আমরা পড়েছি অনেকবার, ঠিক না। তারপরে ফেস, FACE, ফেস, ফেস মানে কি, ফেস মানে সবাই জানে মুখমণ্ডল, ফেস মানে মুখমণ্ডল। তারপরে কেক, CAGE, কেক, কেক মানে কি, কেক মানে হ্যাঁ খাঁচা, কেক মানে খাঁচা বা ক্ষুদ্র পিপা, আমরা পড়েছি এর আগে, পড়েছিলাম না C4 হ্যাঁ। তো কেক মানে ক্ষুদ্র পিপা বা খাঁচা, দুটোই হয়, ঠিক আছে। হ্যাঁ, এই হলো আমাদের এর উচ্চারণ আমরা শিখলাম, ঠিক আছে। এর কত রকমভাবে উচ্চারিত হয়, কখনো ও এর মতন হয়, কখনো আয়ের মতো হয়, আবার কখনো এর মতন হয়ে যায় না, আবার কখনো এর মতন হয়। হ্যাঁ, 4 রকমভাবেই আমাদের উচ্চারিত হয়, হয় না। ঠিক আছে, এটা বারে বারে পড়বি। হ্যাঁ, ডিয়ার ভিউয়ার্স, প্লিজ লাইক, সাবস্ক্রাইব and press the bell icon. Thank you.